হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সাথে থাকা নোটিফিকেশান অন করে দিন, যাতে ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছায়। বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, তাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব বন্ধুরা আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। বন্ধুরা, তোমরা সবাই জানো যে সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টরে বন্ধুরা খোঁজ করা খুবই ক্রিটিক্যাল ব্যাপার। খুব ভালো ট্র্যাক্টর এবং খুবই কম দামের ট্র্যাক্টর বন্ধুরা সঠিক সময়ে পাওয়া যায় না। তাই বলছি বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের চ্যানেল থেকে বন্ধুরা খুবই ভালো ট্র্যাক্টর খুবই কম দামে পেয়ে যাবে এবং খুবই কম সময়ের মধ্যে পেয়ে যাবে। বন্ধুরা বন্ধুরা আমরা ওয়েস্ট বেঙ্গল, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, আসাম, উত্তরপ্রদেশ এবং ইন্ডিয়ার অন্যান্য রাজ্যের সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর নিয়ে আসি। আপনারা এই চ্যানেল থেকে ইন্ডিয়ার যে কোনো রাজ্যের সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর পেয়ে যাবেন। তাই বলছি বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করতে বন্ধুরা কোনো টাকা লাগে না, তাই সাবস্ক্রাইব না করার কোনো অসুবিধা নেই। বন্ধুরা, খুবই ভালো ট্র্যাক্টর আমরা নিয়ে আসি, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, আজ যে ট্র্যাক্টরটি নিয়ে আসছি বন্ধুরা, সেটি হচ্ছে জন ডিয়ার 5036D সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর। খুবই ভালো ট্র্যাক্টর আছে বন্ধুরা, তাই ভিডিও পুরো দেখে নেবে, কোথাও কোনো স্কিপ করবে না। বন্ধুরা, তোমরা অনেকে স্কিপ করে দাও, তাই তাদের জন্য বলছি বন্ধুরা, স্কিপ করলে বন্ধুরা যেখানটি স্কিপ করবে সেখানটির বন্ধুরা ইনফরমেশান মিস করে যাবে, পরে বন্ধুরা কমেন্ট করবে এবং হোয়াটসঅ্যাপে কল করবে বন্ধুরা। তাই বলছি বন্ধুরা, পুরো ভিডিও দেখে নাও। বন্ধুরা, একটা বন্ধুরা ট্র্যাক্টর কিনবে 2 লাখ, 2.5 লাখ, 5 লাখ এর মধ্যে ট্র্যাক্টর, তার জন্য বন্ধুরা 5-6 মিনিট বন্ধুরা একটু সময় দিন, ভালো করে জানুন, তারপরে বন্ধুরা ভালো করে কিনবেন। খুবই ভালো ট্র্যাক্টর নিয়ে এসেছি, জন ডিয়ার 5036D সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর। বন্ধুরা, ট্র্যাক্টরটির কালার দেখতে পাচ্ছ, কালার খুবই ভালো আছে, অরিজিনাল কালার আছে বন্ধুরা, এখনও নিউ কন্ডিশন কালার আছে। কিনলে পারা বন্ধুরা কেউ পুরাতন বলবে না, খুবই ভালো ট্র্যাক্টর আছে, নিউ কন্ডিশন কালার আছে। বন্ধুরা, ট্র্যাক্টরটির টায়ারগুলির দিকে লক্ষ্য করো, ইঞ্জিনের বড় টায়ারগুলিতে রাবার আছে 50-60% মতো, এবং ইঞ্জিনের ছোট টায়ারগুলিতে রাবার আছে 50-55% মতো। খুবই ভালো ট্র্যাক্টর আছে বন্ধুরা, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে এখনও, রোটার টলি সমস্ত কিছু চলবে, কোনো কিছুতেই সমস্যা হবে না, খুবই ভালো ট্র্যাক্টর আছে। বন্ধুরা, ট্র্যাক্টরটির পেপার বন্ধুরা সমস্ত কিছু ওকে আছে, ট্যাক্স, ফিটনেস, ইন্স্যুরেন্স সমস্ত কিছু ওকে আছে, নাম ট্রান্সফার হয়ে যাবে এবং লোন হয়ে যাবে বন্ধুরা, কোনো সমস্যা হবে না, খুবই ভালো ট্র্যাক্টর আছে। যারা কম পয়সার মধ্যে ট্র্যাক্টর খুঁজছিলে বন্ধুরা, ভালো ট্র্যাক্টর এবং কম পয়সা আছে কিন্তু ভালো ট্র্যাক্টর চাও বন্ধুরা, তাদের জন্য খুবই ভালো ট্র্যাক্টর হবে এটা। বন্ধুরা, ট্র্যাক্টরটির ট্রলিটি দেখতে পাচ্ছ বন্ধুরা, ট্রলিটিও বন্ধুরা খুব ভালো আছে। কালার বন্ধুরা দেখতে পাচ্ছ, কালার খুবই ভালো আছে, নতুন ট্রলির মতো লাগছে বন্ধুরা, নতুন ট্রলি বলতে হবে বন্ধুরা, 2021-এর ট্রলি আছে, কালার খুবই ভালো আছে, ট্রলির টায়ারগুলিও বন্ধুরা খুবই ভালো আছে। খুবই ভালো ট্র্যাক্টর এবং ট্রলি আছে বন্ধুরা, যোগাযোগ করে দেখতে পারো বন্ধুরা, খুবই ভালো ট্র্যাক্টর এবং ট্রলি আছে। জন ডিয়ার 5036 বন্ধুরা, সবাই জানো জন ডিয়ার কোম্পানি ভালো কোম্পানি বন্ধুরা, খুবই ভালো ট্র্যাক্টর আছে। বন্ধুরা, ট্র্যাক্টরটি কেনার আগে ট্র্যাক্টরটির কিছু বন্ধুরা বেসিক ইনফরমেশন এবং ট্র্যাক্টরটি সম্পর্কে আমরা জেনে নেব, কারণ বন্ধুরা 4 লাখ 5 লাখ টাকার ট্র্যাক্টর কিনবে বন্ধুরা, তার জন্য বন্ধুরা একটু সময় আমরা ব্যয় করব। বন্ধুরা, ট্র্যাক্টরটি হচ্ছে 36 HP ট্র্যাক্টর, 3 সিলিন্ডার 2 ড্রাইভ ট্র্যাক্টর বন্ধুরা, খুবই ভালো ট্র্যাক্টর বন্ধুরা, ওয়েল ডিস্ক ব্রেক আছে, 2100 RPM এর ট্র্যাক্টর বন্ধুরা। পিটিও HP হচ্ছে বন্ধুরা 30.6, সিঙ্গেল ক্লাচ, ফুয়েল ট্যাঙ্ক হচ্ছে বন্ধুরা 60 লিটার, 60 লিটার বন্ধুরা তেল ধরবে ট্যাঙ্কে, খুবই ভালো ট্র্যাক্টর আছে। বন্ধুরা, ট্র্যাক্টরটির সামনের যে চাকাগুলি আছে তার সাইজ হচ্ছে বন্ধুরা 6-16, এবং বড় যে চাকাগুলি আছে তার সাইজ হচ্ছে 12-4-28। খুবই ভালো ট্র্যাক্টর এবং ট্রলি আছে, খুবই ভালো ট্রলি এবং ইঞ্জিনটা আছে বন্ধুরা, রোটার ট্রলি সমস্ত কিছু চলবে, কোনো কিছুতেই সমস্যা হবে না। বন্ধুরা, ট্র্যাক্টরটি গিয়ার বক্সের ব্যাপারটা আমরা একটু জেনে নেব বন্ধুরা। সামনের বা ফরওয়ার্ড যে গিয়ার আছে বন্ধুরা 8টা গিয়ার আছে, এবং রিভার্সের পিছনে যে গিয়ার বন্ধুরা রিভার্স গিয়ার সেটা আছে বন্ধুরা 4টে। খুবই ভালো ট্র্যাক্টর হবে, নিলে পারা
তোমরা সবাই জানো জন ডিয়ার ভালো ট্র্যাক্টর বন্ধুরা। বন্ধুরা ট্র্যাক্টরটির দামের কথা বলতে গেলে দাম আছে বন্ধুরা 4,50,000 টাকা। তবে বন্ধুরা এটা ফিক্স দাম নয়, তাই দাম শুনে বন্ধুরা ভিডিও ছেড়ে চলে যাবে না বা কোনো সমস্যা হবে না বন্ধুরা। খুবই ভালো দাম আছে, তবে এই যে দামটা দেওয়া আছে বন্ধুরা নেগোসিয়েশন করবেন। নেগোসিয়েশন করলে বন্ধুরা কম বেশি হবে, কোনো ফিক্স দাম হয় না। সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর, যার ট্র্যাক্টর বন্ধুরা সে একটু দাম বেশি বলবেই, জানে 10-20 হাজার টাকা কম হলেও আমার যাতে লাভে থাকে। তাই বন্ধুরা বলছি নেগোসিয়েশন করবেন। নেগোসিয়েশন করলে বন্ধুরা কম বেশি হবে, নেগোসিয়েশন করবেন। বন্ধুরা ট্র্যাক্টরটি যেহেতু পেপার আপ টু ডেট আছে, তাই বন্ধুরা লোন হয়ে যাবে এবং ট্র্যাক্টরটির বয়সও বন্ধুরা কম। 2019 মডেলের ট্র্যাক্টর, খুবই ভালো ট্র্যাক্টর আছে বন্ধুরা, তাই লোন হয়ে যাবে বন্ধুরা। ট্র্যাক্টর জ্যাকসনের হিসেব অনুসারে বন্ধুরা ডাউন পেমেন্ট লাগবে বন্ধুরা মাত্র 1,80,000 টাকা। খুবই ভালো ট্র্যাক্টর আছে, 1,80,000 টাকা বের করলে বন্ধুরা বাকি টাকাটা লোন হয়ে যাবে। সেক্ষেত্রে আস্তে আস্তে মাসে মাসে কিস্তিতে বন্ধুরা ট্র্যাক্টরটি নিতে পারবেন বা শোধ হয়ে যাবে বন্ধুরা। 1,80,000 টাকা বের করলে বন্ধুরা ট্র্যাক্টরটি পেয়ে যাবেন। বন্ধুরা ট্র্যাক্টরটি আছে ঝাড়খণ্ড রাজ্যের মধ্যে, তাই যারা ঝাড়খণ্ডের আছো বন্ধুরা তারা অবশ্যই যোগাযোগ করবে, খুবই ভালো ট্র্যাক্টর আছে বন্ধুরা। ট্র্যাক্টরটি যদি কেউ নিতে চাও বন্ধুরা, সেক্ষেত্রে বন্ধুরা ভিডিও পুরো দেখবেন এবং ভিডিওর বন্ধুরা ডিসক্রিপশানে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে থাকি, ওই নম্বরে যোগাযোগ করবেন। অনেকে বন্ধুরা ডিসক্রিপশান জানে না, আমাকে অনেকে কল করে দাদা ডিসক্রিপশান খুঁজে পাচ্ছে না। তাদের বলছি বন্ধুরা যে ভিডিওর টাইটেলটা আছে, ওই টাইটেলটায় ক্লিক করবে এবং নিচের দিকে স্ক্রল করবে বন্ধুরা, দেখতে পাবে প্রথমে টাইটেল থাকবে, তারপরে বন্ধুরা কন্ট্যাক্ট নাম্বার থাকবে। ওই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে, যোগাযোগ করে বন্ধুরা কিনবেন। তবে বন্ধুরা ভালো করে যাচাই করবেন, খোঁজ খবর নেবেন, তারপরে কিনবেন বন্ধুরা। কখনোই অনলাইন টাকা পেমেন্ট করবে না, অনলাইন টাকা পেমেন্ট করলে বন্ধুরা অনেক কিছু ফ্রড হয়ে যায়। তাই বলছি বন্ধুরা ভালো করে যাচাই করবেন, যাচাই করে কিনবেন। খুবই ভালো ট্র্যাক্টর আছে, যারা ঝাড়খণ্ডের আছে বন্ধুরা তারা তো অবশ্যই যোগাযোগ করবেন, আর যারা ঝাড়খণ্ডের পাশাপাশি আছো তারাও যোগাযোগ করতে পারো বন্ধুরা, খুবই ভালো ট্র্যাক্টর আছে। তার আগে বন্ধুরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বারবার বলছি বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশান অন করে রাখুন বন্ধুরা। খুবই ভালো আমরা ট্র্যাক্টর নিয়ে আসি এবং খোঁজখবর বন্ধুরা নিয়ে আসি আপনাদের জন্য, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ বন্ধুরা সঠিক ইনফরমেশান এবং সঠিক ট্র্যাক্টর বন্ধুরা খোঁজ পাওয়া খুবই মুশকিল ব্যাপার, তাই এই চ্যানেল থেকে বন্ধুরা পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা। সাবস্ক্রাইব করে রাখলে বন্ধুরা আপনাদেরই লাভ, আমাদের কোনো কিছু লাভ নেই, তাই সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করলে বন্ধুরা এই চ্যানেল থেকে ভালো ভালো ট্র্যাক্টর পেয়ে যাবেন এবং অনেক কম দামেই পেয়ে যাবেন বন্ধুরা। ধন্যবাদ।